প্রিয় মাধবী, তুই তো জানিস অপেক্ষা মানে এক একটা দীর্ঘশ্বাসের আত্মজ, যার জন্ম হয় অথচ নাম রাখা যায় না। আমি কি এখনো তোকে চাই? এই প্রশ্নটা এখন আমার জানালার কাছে জমে থাকা বৃষ্টির মতো। শুতে গেলেই ফেলে দেয়, ফিসলে যায়। আজ ঠিক তোর নাম লিখে শুরু করলাম। হাতে কালি নেই, চোখের পাতায় কিছু স্বপ্ন শুকিয়ে গেছে। তাদের গায়ে মুছে যাওয়া নাম তোরই দেওয়া, রোদ্দুর। তুই একদিন বলেছিলি আমি মাধবী, তুই রোদ্দুর, একসাথে মিললে ইন্দ্রধনু হবি। আমি সেদিন চুপ করেছিলাম, ভেবেছিলাম রংধনু আসলে একটা মিথ্যে। আকাশের দেয়ালে একটু প্রতারণা টানলে মানুষ সেটাকেই সুন্দর বলে মনে হয়। তুই চলে যাচ্ছিস, এই বাক্যটা শুনলেই এখন আর কান কাঁপে না। শুধু ভিতরের একটা শহর ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। শব্দ করে নয়, ভিতরেই সব ফাটল ধরে, জানিস তো? তোর চলে যাওয়াটা যেমন নিশ্চিত, তেমনি নিশ্চিত আমার মধ্যে জমে থাকা মেঘের ইতিহাস, যা তুই কোনোদিনও জানিসনি। তাই তুই যখন বলেছিলি রোদ্দুর, আমি হাসিনি, কাঁদিনি, শুধু নিজের বুকে একটা চিহ্ন কেটে রেখেছিলাম। এখানে বৃষ্টি ছিল, কেউ জানতো না। তুই হয়তো ভালো আছিস, তোর ঘরে এখন অন্য হাওয়ায় পর্দা নড়ে, নতুন চায়ের কাপে ভাসে অন্য কারো ঠোঁট। আমি এসব কল্পনা করলেও আর ব্যথা পাই না, কারণ এখন ব্যথারও অবকাশ নেই। এখন কেবল একটা শূন্যতা আছে, যা পূর্ণতার চেয়েও ভারী। ভালো থাকিস। ও তো নিজের খেয়ালে বয়ে যায়, মনে রাখিস।